আপনি তো আর আসবেন না নাকি? ওখানে দেখেন দুলাল ভাইয়ের চাবিটা রেখে গেছে, কালকে ফার্স্ট এসে আপনি সব ওপেন করবেন। ওই ল্যাপটপের পাশে দেখেন চাবি রাখা আছে, আমি নিতাম বাট আমার তো জানেনি দূরে। ভাই ইয়াটা রাইজেন 7 একটা কি ওএস দিয়ে আসে অ্যাসপেক্ট 3? না, ওখানে বক্স থেকে লিনাক্স দেওয়া আছে, তো ভাই এমন করতেছে উইন্ডোজ দিয়ে নাকি আসে লিনাক্স। লিনাক্স তো লিনাক্স, ওটা উইন্ডোজ কেন হবে? ওটা তো লিনাক্স। লিনাক্স একটা ডিফারেন্ট অপারেটিং সিস্টেম। হয়েছে তো, উইন্ডোজ যেমন একটা অপারেটিং সিস্টেম, লিনাক্স হচ্ছে আরেকটা অপারেটিং সিস্টেম। ওটা বলতেছে যে ওটা দিয়ে আসেনি। না, ওটা তো উইন্ডোজ থাকে না। যদি লিনাক্স লেখা থাকে তাহলে লিনাক্স দেওয়া থাকবে ভিতরে। আমি না, উইন্ডোজ তো বলার কথা না। উইন্ডোজ এটা দিয়ে আসলে ওয়েবসাইটেই লেখা থাকতো উইন্ডোজ 11 দিয়ে আসলে। করে দিব আপনি এটা বলছেন। তাহলে ওনার কথা আপনি বুঝতে পারেন বা উনি আপনাকে বুঝাইতে পারেন, এটা উইন্ডোজ করে দিবে আপনাকে, আমাদের এন্ড থেকে উইন্ডোজ দিয়ে দিবে সেটআপ করে। হ্যাঁ, তো ওএস এর সাথে তো এটার কোনো রিলেশন নাই। ওইখানে তো লেখাই আছে আপনার লিনাক্স। ধরেন ওখানে লিনাক্স না থাকতো, ধরেন ওএসই আছে, উইন্ডোজই আছে। এখন আপনাকে যদি আমরা উইন্ডোজ দিয়ে দিতাম তাহলে কি মনে করছেন যে ওইটা প্রবলেম হইতো? না না না, আমি চাইতেছি উইন্ডোজের কথা। হ্যাঁ, উইন্ডোজই তো দিয়ে দিবে আপনাকে, এইটাই তো। হ্যাঁ, লিনাক্স দিয়ে আসছে, আপনাকে উইন্ডোজ করে দিবে, এটাই। এটা একটা সফটওয়্যার ভাই, হার্ডওয়্যারের সাথে সফটওয়্যারের কোনো রিলেশন নাই। সফটওয়্যার সেপারেট জিনিস, হার্ডওয়্যার সেপারেট জিনিস। এটা লিনাক্স দিয়ে আসছে বলেই হচ্ছে আমাদের ওয়েবসাইটে নো ওএস লেখা, কারণ সবাই তো উইন্ডোজ ইউজ করে। নো ওএস লেখা না, এখানে লিনাক্স লেখা ওয়েবসাইটে আমি ওয়েবসাইটের কথা বলতেছি ভাই, ওয়েবসাইটে দেখেন তো কি লেখা। আপনি যখন ওপেন করবেন এখানে কোনো সফটওয়্যার নেই, কোনো অপারেটিং সিস্টেমে নেই, আমাদের উইন্ডোজ দিয়ে দিতে হবে। আর যদি দিয়ে বা আসে তাহলে আপনার কি ভালো না খারাপ? এটা ধরো ভালো যে দিয়ে আসছে। আপনি টেনশন কোথায় করতেছেন আমাকে একটু এটা বুঝান, আমি বুঝতে পারছি না। না, আমি বলতেছি লিনাক্স তো আমি করব না অপারেটিং। আপনাকে তো লিনাক্স দিয়ে দিবে না, আপনাদেরকে তো উইন্ডোজ দিয়েই দিবে। আপনার সামনেই সেট আপ করবে, আপনি তখন দেখলে ক্লিয়ার হয়ে যাবেন, সমস্যা নেই, আপনি টেনশন করেন না। এখন দেখতেছেন না তো জিনিসটা, এর জন্য বুঝতে পারতেছেন না, যখন দেখবেন তখন ক্লিয়ার হয়ে যাবে। বলেন না।